सुभानअल्लाह, अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह। लेखार साथे साथे आपनारा पढ़ुन, स्प्रेडे पढ़ुन, आवार पढ़ुन, टेने बोलुन, आवार बोलें, सकाले बोलें, आवार बोलें, सबाई बोलें, एक संगे बोलें, सबाई बोलें, आवार बोलें, सकाले बोलें, जोरे बोलें, सकाले बोलें, आवार बोलें, सबाई बोलें, एक बार, एक बार बोले चुप। सुभानअल्लाह, आवार बोलें, सकाले बोलें, आवार बोलें, सकाले बोलें, जोरे बोलें, आवार बोलें, सकाले बोलें, आवार बोलें, सबाई बोलें, हरकत हरकत, कई जबारी कई जेर कई पेश के बोले, हरकत तेरी उच्चारण टेने टेने करते हैं, कैमन करते हैं, ताले अलिफ फे जबरजर पेश जजम होले ओ अलिफ के कि बोले, हमजा जबर आ, हमजा जेर ई, हमजा पेश ऊ, आ ई ऊ, सकाले बोलें, आवार बोलें, जोरे बोलें, मखरज अरबी हरफ कयटी, मखरज कयटी, एक नंबर मखरज हलकेर शुरू होते हमजा हा, दुई नंबर मखरज हलकेर मदखान होते, तीन नंबर मखरज हलकेर शेष होते, वैन खा, चार नंबर मखरज जब्बार गोड़ा तार बराबर उपारे तालुर संगे लगाइया, दुई नुक्ते वाला काफ, पांच नंबर मखरज जब्बार गोड़ा थे के एक टू आगे बढ़िए तार बराबर उपारे तालुर संगे लगिए, मद्दकान पहचानो, छय नंबर मखरज जिहब्बार मद्दखान तार बराबर उपारे तालु संगे लगाइया, जीम शीन या, आबार बोलें, सकाले बोलें, सात नंबर मखरज जिहब्बार गोड़ार दिकेर किनारा সেই বরাবর উপরে পাঁচটি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, কি আট নম্বর মাখরাজ জিহ্বার আগার দিকের কিনারা সামনের উপরে আটটি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, লাভ নয় নম্বর মাখরাজ जिहब्बार अगर दिकर किनारा सामनेर उपरे छयटी दातेर गोड़ार संगे लगाइया, दस नम्बर मखरज पेशन दिगे बोले ना, ठीक बोलेछो ओरा कि बोलन हो हो करे खाली बसे आछे,
दस नंबर मखरज जिहबर आगा सामने उपरे चारती दातेर गोलार संगे लगाया एगारो नंबर मखरज जिहबर आगा सामने उपरे दुईटी दातेर गोलार संगे लगाया तो दालता बारो नंबर मखरज जिहबर आगा सामने उपरे दुईटी दातेर आगार संगे लगाया फा सब ताले ताल मिले दिए पदालता अच्छा लदालता अबर बोलें हाँ चौदह नंबर मखरज तेरह हबे ना तेरह नंबर मखरज जिहबर आगा सामने रे नीचे दुईटी दातेर पेटेर संगे लगाया आद सीन जा आवर बोलें चौदह नंबर मखरज नीचे ठोटेर पेट सामने रे उपरे दुईटी दातेर आगार संगे लगाया पंद्रह नंबर मखरज दुई ठोट होइते वाओ बामी आबार बोलें सकाले बोलें जोरे बोलें एखान बंद हो गेछिलो कि बाड़ाबो पंद्रह बंद हो कार कार मुखस्थ हो तो पंद्रह नम्बर पर्त जार हो तारा हाथ तुल बाह चावाच हाथ नामान एक दुटा तीनटे चारटे पाँचटा कार कटा हो हाथ तुले देखी तारे कि बाड़ाबो ना छेड़े देव बाड़ाबो षोलो नम्बर मखरज षोलो नम्बर मखरज मद्दे तवाई ताड़ाताड़ी पड़ते हैं ताड़ाताड़ी पड़ता ना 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 करो ताड़ाताड़ी पड़ते ना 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 करो ताड़ाताड़ी मदर हाथ ताड़े पड़ता है ताले ताल मिला चला मदर हर अब कोई टी ये मोनी पड़ चुना क्या ना मोनी मोनी बाड़ी को था है तो मोनी पड़ चुना मोनी चुप कर बसा चुके सोलो नंबर मखरज सोलो नंबर मखरज मद्दे तवाई मुखेर खाली अंश देखे पढ़ते हैं बोलो मुखेर खाली अंश देखे पढ़ते हैं जमन बा अलिफ जबर बा या जेर भी बा वाव पेशबू बा बीबू आबार बोलें তাহলে বুকে কেমন ডাকবো বু বড় বুকে কেমন ডাকবো বড়কে বড়কে এটা বড় বু বাবি বু বাস একটা বাড়ালাম ষোলো নম্বর বাড়ালাম ঠিক আছে বাবি বু নানি নু দাদিদু কাকিকু সব হবে এগুলো খালি দেখতে হবে জাবারের বাম পাশে খালি আলিফ জেরের বাম পাশে যজম বালিয়া পেসের বাম পাশে যজম লাও যে কোনো হরফ চেঞ্জ হতে পারে কোনো অসুবিধা সমস্যা হবে না নিনু মানে কাপ ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখা কে বলে ডানের হরফকে বামের হরফ সঙ্গে মোরাক্কাব মোরাক্কাব হয়ে গেছে বাকি আছে না হ্যাঁ ডানের হরফকে
বা মেরে হরপের সঙ্গে মেলাইয়া লেখা কে বলে কি বলে? এবারে তো হয়ে গেছে, এই যে প্রত্যেক দিন এইরকম করে আমি দৌড়াচ্ছি, এটা কিন্তু পরীক্ষা নেব, ফেল করবে নাকি? যতক্ষণ না জুড়ে যায়, মিলে যায়, একত্রিশ হবে। ডানের হরপকে বামের হরপের সঙ্গে মেলাইয়া লেখা কে বলে কি বলে? হ্যাঁ, এবারে তো হয়ে গেছে, যতক্ষণ না জুড়ে যা হবে। হ্যাঁ, ডানের হরপকে বামের হরপের সঙ্গে মেলাইয়া লেখা কে বলে কি বলে? ও, একটু বাকি আছে, যতক্ষণ না জুড়ে যা হবে। হ্যাঁ, ডানের হরপকে বামের হরপের সঙ্গে মেলাইয়া লেখা কে বলে কি বলে? হয়েছে, কে হয়েছে, কার সঙ্গে? এক দাঁত দিয়ে কয় হরপ? হাসবি একটু? হ্যাঁ, আর কি করে বুঝে? এক দাঁত দিয়ে কয় হরপ? একটি নোক্তার নিচে দিলে, একটি নোক্তা উপরে দিলে, দুইটি নোক্তার নিচে দিলে, দুইটি নোক্তা উপরে দিলে, তিনটি সবাস, এক দাঁত গোল মাথা। হ্যাঁ, তিন দাঁত সদের মাথা, প, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, প, হায়ের মাথা, আইনের মাথা, লামের মাথা, কাপের মাথা, গোল হামিম, এক দাঁত দিয়ে কয় হরপ? প্রত্যেক দিন দেওয়া হচ্ছে তো। এক দাঁত দিয়ে কয় হরপ? একটি নোক্তার নিচে দিলে, একটি নোক্তা উপরে দিলে, দুইটি নোক্তার নিচে দিলে, গোলমাথাতে কয় হরপ? একটি নোক্তা উপরে দিলে, দুইটি নোক্তা উপরে দিলে, তিন দাঁত দিয়ে কয় হরপ? তিনটি নোক্তা উপরে দিলে, নোক্তাটি মুছে ফেলে, সদের মাথা দিয়ে কয় হরপ? একটি নোক্তা উপরে দিলে, নোক্তাটি মুছে ফেলে, পায়ের মাথা দিয়ে, হায়ের মাথা দিয়ে, আইনের মাথা দিয়ে, লামের মাথা দিয়ে, কাবের মাথা দিয়ে, গোলহা দিয়ে, মিম দিয়ে, বাকি কয় হরপ? কি যেন হয় না, বাকি কয় হরপ? কি যেন হয় না, দাল দাল রং যাও বাও হামজা আলিফ, বাকি সাত হরপ? কি যেন হয় না, বাকি কয় হরপ? কি যেন হয় না, কি কি? মাদের হরপ কয়টি? জাবারের বাম পাশে খালি আলিপ, জেরের বাম পাশে জজম্বালিয়া, পেশের বাম পাশে জজম্বালাওয়াও, মাদের হরপ হলে তাহার কোন দিকের হারকাতের সঙ্গে কেমন করে পড়তে হয়? যেমন বা আলিফ জাবার বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশবু, বাবিবু, নুন আলিব জাবার না, নুন ইয়াজের নি, নুন ওয়াও পেশনু, নানি নু, ইয়া আলিব জাবার ইয়া, ইয়া ইয়াজের ই, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইউ, তা আলিব জাবার তা, তা ইয়াজের তি, তা ওয়াও পেশ তু, তা তি তু, সা আলিব জাবার সা, সা ইয়াজের সি, সা ওয়াও পেশ সু, সা সি সু,
यीशु এইখান পর্যন্ত ছিল আমাদের খেয়াল রাখতে হবে হরফ যে কোনো চেঞ্জ হয়ে যেতে পারে শুধু জবারের বাম পাশে খালি আলিফ জেরের বাম পাশে যজমালিয়া পেশের বাম পাশে যজমালা এটা কিন্তু চেঞ্জ হয় মাদের হরফ কয়টি কি কি ও কি বলছে কিছু তাহলে মনে থাকবে আমি প্রশ্ন করব মাদের হরফ কয়টি কি বলবেন তিনটি মাদের তিনটি কি কি জবারের বাম পাশে জেরে বাম পাশে পেশের বাম পাশে মাদের হরফ কেমন পড়তে হয় মাদের হরফ একের টেনে টেনে পড়তে মনে আছে সকালের তাহলে মাদের হরফ কেমন পড়তে হয় খাড়া জবর খাড়া জেরি উল্টা পেশ হলে বো তাড়াতাড়ি পড়তে হয় তাড়াতাড়ি পড়তে চালাচ্ছে রে তাড়াতাড়ি পড়তে হয় কেমন পড়তে হয় হ্যাঁ খাড়া যাবার হলেও বা খাড়া যাবার বা খাড়া জেরে বি বা উল্টা পেশবু বা বিবু আবার বলেন সকলে বলেন আবার বলেন মাদের হরফের বামের হরফে থামতে হলে কেমন করে পড়তে হয় র জবর র সকলে বলেন হ্যাঁ যা জের হি মিম জের মি রহিম কয়ালিপ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওস্তাদের নকল করার চেষ্টা করো কোরআন সুরকার হবে মজা হবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন সবে লাস্টে টান হচ্ছে তিন আলিফ তাহলে মাদের হরফে বামে থামতে হলে কেমন পড়তে হবে তিন আলিফ টেনে পড়তে মনে থাকবে চক সিলেট রেডি আজকের ক্লাস খুব মজার ক্লাস একেবারে সহজ ক্লাস সহজ সহজ চক সিলেট রেডি রেডি আমার ব্ল্যাক বোর্ডের দিকে মনোযোগ সকালে মনোযোগ আছে পড়েন লিন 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 সকালে বলেন পেছনে বলেন মায়েতরা বলেন মায়েতরাও বলে লিন আবার বলেন সকালে বলেন জোরে বলেন লিন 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 খালি লিন লিন করবে না আগে কিছু বলবে লিনের কী মানে এটা তো কমসে কম জানিয়ে দাও লিন অর্থ সহজ লিন অর্থ সহজ সবাই বলেন বোবারাও বলেন বোবাও আছে এখানকার বোবারাও বলে যাক এখানে শিখালো লিন অর্থ সহজ লিন অর্থ সহজ তাহলে আজকে যে তাজবিজটা পড়ানো হবে সেটার নামটাই সহজ আর পড়াটাও সহজ আজকে যে গ্রামারটা সেটা কি সহজ লিন অর্থ সহজ পড়েন লিন অর্থ সহজ লিনের হরফ দুইটি লিনের হরফ দুইটি জবারের বাম পাশে যজমওয়ালা ওয়াও জবারের বাম পাশে যজমওয়ালা ওয়াও জবারের বাম পাশে যজমওয়ালিয়া লিখে ফেলো দুটো পাশাপাশি ফটাফট লেখো Thank you.
লিখেছেন লিখেছেন সকলে লিখেছেন দেখান সকলে দেখান শাবাশ মাশাআল্লাহ খুব সুন্দর লিখে পেছনে দেখান পেছনে দেখান মাশাআল্লাহ খুব খুব সুন্দর লিখেছেন কি লিখেছেন লিন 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 লিনের হরফ দুইটি জাওয়ারের বাম পাশে জজম বালা ওয়াও হ্যাঁ জাওয়ারের বাম পাশে জজম বালিয়া এই তোর একদম পুরো খালবস করে না একদম গলা থেকে আগের বারে এই করছিল না একদম গলা থেকে কেটে নেবো একদম কমর টমর রাখবো না কিছু একদম পাহিনা যাবে না ও কি আমার চোখ খুব খাতারনাক সাবধান লিনের হরফ কয়টি জাওয়ারের বাম পাশে জজম বালা ওয়াও জাওয়ারের বাম পাশে জজম বালিয়া লিনের হরফ হলে তাহার ডান্দিকের হারকাতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয় এখন এখন ওস্তাদ কে আমি তো আজকে নতুন গ্রামে আমি পড়াচ্ছি আর তোমরা ওস্তাদি করছো কেন এটা কি পুরো আগে পড়ানো হয়েছে আজকে নতুন তো ফের ওস্তাদি এখন কী করছে কেন ওই তোমাদের জানা আছে একাধিক ট্রেনে পড়তে হবে আজকের প্রথম পড়া কি লেনের হরফ দুইটি জাওয়ারের বাম পাশে জজম বলা ওয়াও এই রিজেক্ট মালগুলো কোথা থেকে গেছে এই কি হচ্ছে এখানে খেলা দেখানো হচ্ছে বলো লেনের হরফ কয়টি জাওয়ারের বাম পাশে জজম বলা ওয়াও জাওয়ারের বাম পাশে জজম বালিয়া লিনের হরফ হলে তাহার ডান্দিকের হারকাতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয় যেমন বাও বাও জবর বাও বাইয়া জবর বাই বাও বাই বাও বাই বাও বাই বাও বাই বাও বাই সাবাস নন বাও জবর নাও ননিয়া জবর নাই নাও নাই নাও নাই ইয়া ওয়াও জবর ইয়াও ইয়া ইয়া জবর ইয়াই ইয়াও ইয়াই ইয়াও ইয়াই ইয়াও ইয়াই তা ওয়াও জবর তাও তা ইয়া জবর তাই তাও তাই তাও তাই তাও তাই তা ওয়াও জবর সাও সা ইয়া জবর সাই সাও সাই সাও সাই সাও সাই হ্যাঁ ফা ওয়াও জবর ফাও ফা ইয়া জবর ফাই জোরে ফাও ফাই কপ ওয়াও জবর কও কপ ইয়া জবর কই কও কই কও কই কও কই সিন ওয়াও জবর সাও সিন ইয়া জবর সাই সাও সাই সাও সাই শাবাস শিন ওয়াও জবর শাও শিন ইয়া জবর শাই শাও শাই শাও শাই আদ ওয়াও জবর আও আদ ইয়া জবর সাই সাও সাই সাও সাই এইখানে থাকলে পড়লে কি হবে এটা পরিষ্কার করা হয়নি এটা কোনোদিন হবে না পরিষ্কার ফিশ এদিকে লদ ওয়াও জবর লও লদ ইয়া জবর লই লও লই বাহ ত ওয়াও জবর ত ত ইয়া জবর তই ত তই ত তই এদিকে ইস সাবাস ল ওয়াও জবর ল
ज़ाया ज़बर ज़ाई ज़ाओ ज़ाई एदी के मनोजक हावा ओ ज़बर हो आया ज़बर है हाओ है हाओ है हाओ है हाओ है खावा ओ ज़बर खाओ खाया ज़बर खाई खाओ खाई खाओ जिमवा ओ ज़बर जाओ जेमिया ज़बर जाई जाओ जाई बह आइनवा ओ ज़बर आओ आइनिया ज़बर आई आओ आई आओ आई आओ आई गाइनवा ओ ज़बर गाओ गाइनिया ज़बर गाई गाओ गाई गाओ गाई एदिके लामवा ओ ज़बर लाओ लामिया ज़बर लाई लाओ लाई कापवा ओ ज़बर काओ कापिया ज़बर काई काओ काई काओ काई हावा ओ ज़बर हाओ हाया ज़बर हाई हाओ हाई मेमिवा ओ ज़बर माओ मेमिया ज़बर माई माओ माई इदिगे दालवा ओ ज़बर दाओ दालिया ज़बर दाई दाओ दाई एक बार आलादा हलो केन फट एक संगे बोलते बाकी सात अरब जखन एरम प्रश्न सुनबो सब एकसाथे बाकी सात अरब मुरक्कब है ना बाकी कई अरब की जन है ना की दालवा ओ ज़बर दाओ दालिया ज़बर दाई दाओ दाई दाओ दाई लालवा ओ ज़बर लाओ लालिया ज़बर दाई लाओ दाई एदिके देखें रावा ओ ज़बर राओ राया ज़बर राई राओ राई जावा ओ ज़बर जाओ जाया ज़बर जाई जाओ जाई जाओ जाई जाओ जाई जाओ जाई लिनर हरफ कईटी जवारेर बाम पासे जजम बलावाओ जवारेर बाम पासे जजम बलिया लिनर हरफ होले ताहर कुंदिकेर हरकतेर संगे তাড়াতাড়ি পড়তে হয় কে বললে একালি এই বুড়ি একালি মাদের হরফকে একালি টেনে পড়তে হয় কিন্তু আজকে পড়াচ্ছি লিনের হরফ লিনের হরফকে তাড়াতাড়ি পড়তে হয় এটা মাথায় রাখতে হবে মাদের হরফ কেন পড়তে হয় একালি লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয় পড়েন লিনের হরফের বামের হরফে লিনের হরফের বামের হরফে জাওয়ারের বাম পাশে জজম বালাওয়াও তাহলে জবারের বাম পাশে জজম বালাওয়া কিসের হরফ লেনের হরফ লেনের হরফের বামের হরফে লেনের হরফের বামের হরফে তুমি কিতাব খুলে বসেছো কেন আরে কিতাব খুলেছে কেন রে হাত কেটে নেবো গোড়া থেকে বগল থেকে কেটে নেবো একদম এখন আমি কিতাব খুলতে বলেছি এইটা প্র্যাকটিক্যাল এটা দেখার দরকার আছে সারা জীবন কিতাব খুলে কিচ্ছু হবে না প্র্যাকটিক্যাল আমার সাথে লাগতে হবে কেতো বন্ধ করো নাহলে ধরে আবার বিয়ে দিয়ে দেবো সারা জীবন পস্তাবে আবার দেখেন লিনের হরফের বামের হরফে লিনের হরফের বামের হরফে বামে কোনো হরফ আছে তাহলে আমার কথা অনুযায়ী একটা হরফ আসার দরকার আছে দিয়ে দেখি একটা হরফ কী হয় দেখুন মনোযোগ রাখেন কে এটা লিনের হরফের বামের হরফে থামতে হলে লিনের হরফের বামের হরফে থামতে হলে লিনে হরফের বামের হরফে থামতে হলে পেছনে কিছু বলে না থামতে হলে থামতে হলে আর কিছু বলো লিনে হরফের বামের হরফে থামতে হলে
একালিপ ট্রেনে পড়তে হয়, একালিপ ট্রেনে পড়তে হয়। হ্যাঁ, এটা মনোযোগ রাখুন, লিনের হরফকে তাড়াতাড়ি পড়তে হয়। লিনের হরফে বামে যদি থামার চিহ্ন থাকে তাহলে ওটা একালিপ ট্রেনে পড়তে হবে, একে মাদ্দে লিন বলে। যেমন খাও ও জবার খাও, ফা দু জের ফিন, খফ খফ কয়ালি খফ। লিনের হরফ কয়টি? জবারের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, জবারের বাম পাশে জজম বালিয়া। দেখো সকালে লিখেছেন অনেকে, এখন লিখেনি? ও বুড়ি লিখে লিখে আজিমা, ওটা কি হয় বন্ধু? তিন দিন বন্ধু, তিন দিন ওটাকে বন্ধু, তিন দিন না সারা জীবন? ঠিক তো, দেখি দেখেন সকালে দেখেন। বাহ, পেছনে ওলা উঠিয়ে দেখেন, সাবাস। কী লিখেছেন বলুন তো? হ্যাঁ, লিন। লিনের হরফ কয়টি? দুইটি। কী কী? বাহ, সাবাস। তাহলে লিনের হরফ হলে তাহার ডান দিকের হারকাতের সঙ্গে